কোনো জাহাজেরই বারোমুন্ডা ট্রায়াঙ্গেলে যাওয়া বারণ। আর আমেরিকাতে স্থিত এরিয়া 51-এ কোনো মানুষই যেতে পারে না। কিন্তু আকাশে উড়ন্ত এরোপ্লেনদের দেখে মনে হয় যেন এদের কোনো সীমা নেই। এরা যেন খোলা আকাশে পৃথিবীর যে কোনো অংশে উঠতে পারে। তবে এই বিষয়টিতে কতটা সত্যতা আছে? বাস্তবে একটি এরোপ্লেন পৃথিবীর সব জায়গায় উঠতে পারে না। এরও সীমাবদ্ধতা আছে, আর এর বেশিরভাগ কারণ হয়ে থাকে সিকিউরিটি পারপাস। তো চলুন আজ আপনাকে বিশ্বের এমন কয়েকটি জায়গা সম্পর্কে বলি যেখানে যে কোনো এরোপ্লেনের যাওয়া কঠোরভাবে নিষিদ্ধ। ডিজনি থিম পার্কস। হ্যাঁ বন্ধুরা, ডিজনি থিম পার্কের উপর দিয়ে কোনো এরোপ্লেন উঠতে পারে না। এখন এই রেস্ট্রিকশন শুধুমাত্র ফ্লোরিডার ওয়াল্ট ডিজনি ওয়ার্ল্ড আর ক্যালিফোর্নিয়ার ডিজনিল্যান্ডের ক্ষেত্রে প্রযোজ্য। আপনি অবশ্যই ভাবছেন যে থিম পার্কের রাইড এতটা তো উঁচু হয় না যে ওটার সাথে প্লেনের সংঘর্ষ হয়। তো এর পিছনের কারণ কি? আসলে ডিজনি থিম পার্কগুলিকে এই স্ট্যাটাস 2001-এ আমেরিকাতে হওয়া টেরোরিস্ট অ্যাটাকের পরে দেওয়া হয়েছিল। কেন কি এখানে প্রতিদিন হাজারো এবং লক্ষ লক্ষ মানুষ আসেন, আর এই ক্ষেত্রে এই জায়গা টেরোরিস্টদের প্রিয় পছন্দের ট্যুরিস্ট ডেস্টিনেশন হয়ে ওঠে। যে যাই বলুক না কেন, এটির উপর দিয়ে এরোপ্লেন ওড়ানো আমেরিকা সরকারের পক্ষে অবৈধ। অ্যান্টার্কটিকা। এরোপ্লেনে বসে আপনি পুরো পৃথিবী ভ্রমণ করতে পারেন, তবে এর মধ্যে অ্যান্টার্কটিকাকে অ্যাড করবেন না। কেন কি প্লেন ওড়ানোর জন্য এই জায়গাটি একদমই ঠিক নয়। আপনি 1 মিনিটের জন্য ভাবুন যে এই বরফ মহাদ্বীপে প্লেন চলতে চলতে যদি হঠাৎ খারাপ হয়ে যায়, তো এই বরফ মরুভূমিতে প্লেন কোথায় ল্যান্ড করবে? আর যদি ল্যান্ড করেও ফেলে, তো প্লেনে বসা লোকেরা কি ওই হিমশীতল শীতের আবহাওয়া সহ্য করার ক্ষমতা রাখতে পারবে? তিব্বত। চীন অতীতে এটি দখল করেছিল এবং আজও এটা ওদেরই এলাকা। তিব্বত এমন একটি জায়গা যার গড় উচ্চতা 16,000 ফুটেরও বেশি। হিমালয়ের কোলে স্থিত এই এলাকায় উঁচু উঁচু পর্বত রয়েছে, মানে প্রতি পদক্ষেপেই এরোপ্লেনের এগুলোর সাথে সংঘর্ষ হওয়ার ভয় লেগেই থাকে। আর এখানে ল্যান্ডিং করাটাও মারাত্মক বিপদের হতে পারে। যদি প্লেন ল্যান্ডও করে, তবে মাটিতে ঘন জঙ্গল রয়েছে, যার সাহায্যে প্লেন ক্র্যাশ হয়ে প্লেনে উপস্থিত যাত্রীদের মৃত্যুও হতে পারে। তবে এই জায়গাটির সৌন্দর্য বজায় রাখতে এর উপর দিয়ে প্লেন না ওড়ানোই ঠিক হবে। তাজমহল। ভারতের আগ্রাতে স্থিত এই ভাস্কর্যটি বিশ্বের 7 আশ্চর্যের মধ্যে একটি। এটি শাহজাহান 1632 খ্রিস্টাব্দে নির্মাণ করেছিলেন এবং ভারত সরকার এটিকে নো ফ্লাই জোন নামে অভিহিত করেছেন, কারণ কেউই চায় না এর কোনো ক্ষতি হোক বা এর উপর কোনো টেরোরিস্ট অ্যাটাক হয়ে যায়। তবে আপনাকে বলি যে আমাদের দেশে তাজমহল ছাড়াও পার্লামেন্ট হাউস, এয়ারফোর্স বেসেস, রাষ্ট্রপতি ভবন, হরিকোটা স্পেস স্টেশন এবং ভাবা অ্যাটমিক সেন্টারের মতো জায়গাগুলি নো ফ্লাই জোন হিসেবে মর্যাদা পেয়েছে। আর্থফল। যেমন কি আপনারা জানেন যে চুম্বকের মতো আমাদের পৃথিবীরও 2টি পোলস থাকে, আর ওই পোলগুলিতে ম্যাগনেটিক ফিল্ড সবথেকে বেশি শক্তিশালী হয়। এখন আপনি বলবেন যে এতে এরোপ্লেনের কি আসে যায়? ম্যাগনেটিক ফিল্ডের কাছে গেলেই এরোপ্লেনের অনেক ধরনের প্রবলেম হতে পারে। প্লেনে থাকা কম্পাসও খারাপ হয়ে যেতে পারে, যার ফলে সঠিক পথটিও নেভিগেশন করতে অনেক সমস্যায় পড়তে হবে। এরিয়া 51। এরিয়া 51-এর সম্পর্কে আপনি হয়তো অবশ্যই শুনেছেন। একটি রহস্যজনক জায়গা যার সাথে এলিয়েন, ইউএফও এবং অনেক অদ্ভুত ঘটনার গল্পকে সংযুক্ত করা হয়। এটি আমেরিকার নেভাডা মরুভূমিতে অবস্থিত। এখানে সাধারণ মানুষের পাশাপাশি এর উপর দিয়ে কোনো সিভিলিয়ান এবং মিলিটারি এরোপ্লেন ওড়ানো সম্পূর্ণ অবৈধ। এখন আপনি জিজ্ঞেস করবেন এটা এমন কেন? এটাও একটি রহস্য। এরিয়া 51-এর পাশাপাশি কয়েক কিলোমিটার এলাকায় পুরোপুরি নো ফ্লাই জোন ঘোষণা করা হয়েছে। মক্কা। বন্ধুরা, মক্কা শহর আমাদের মুসলিম ভাইদের জন্য একটি অত্যন্ত পবিত্র স্থান। এর উপর দিয়ে এরোপ্লেন না ওড়ানোর অনেক কারণ দেওয়া হয়। প্রথমত, এই শহরে কোনো বিমানবন্দর নেই। দ্বিতীয়ত, এখানে ম্যাগনেটিক ফিল্ড খুবই স্ট্রং। আর ম্যাগনেটিক ফিল্ড কীভাবে এরোপ্লেনের কাজকে নষ্ট করতে পারে আমি ইতিমধ্যে আপনাদের তা বলেছি। কিছু লোক বলেন যে এই চৌম্বকীয় ক্ষেত্রের কারণ এই স্থানটি পৃথিবীর একদম কেন্দ্রে রয়েছে। তবে আমাদের এও ভুলে যাওয়া উচিত নয় এই শহরের গুরুত্ব এবং এখানে আগত লোকের সংখ্যার ভিত্তিতে এখানে টেরোরিস্ট অ্যাটাকের আশঙ্কা হতে পারে। সুতরাং এই স্থানটির উপর দিয়ে যদি প্লেন না ওড়ে তবে এটি আরও ভালো। তো এইসব নো ফ্লাই জোন জায়গাগুলির মধ্যে আপনার কোন জায়গাটি সবচেয়ে ভালো এবং আকর্ষণীয় লেগেছে তা আমাদের নিচে কমেন্ট করে জানান। আর যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তো লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার। আর ভিডিও শেষ হওয়ার আগে আপনাদের আরেকটা কথা বলি, আপনারা যদি এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তো লাল বাটনটি টিপে সাবস্ক্রাইব করে ফেলুন, আর সাথে ঘন্টিতেও প্রেস করুন যাতে এই চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আসবে তো আপনার কাছে নোটিফিকেশন সবার প্রথমেই চলে যায়। সো ফাইনালি থ্যাংক ইউ, অল দ্য বেস্ট, হ্যাপি নাইস ডে।